নমস্কার বন্ধুরা, আমি অপর্ণা। আর আজ নিয়ে এসেছি আমি চিকেন কারি, মশলা চিকেন কারি। খুব সহজ তরিকায়, খুব তাড়াতাড়ির মধ্যে বানানো যায় চিকেন কারি। খুব টেস্টি হয়। আমি যেরকমভাবে বানিয়েছি, আগার আপনাদের পছন্দ হয় তো অবশ্যই বানাবেন। তো চলুন দেখে নিই কী করে আমি চিকেন কারিটা বানালাম। প্রথমে আমি আলুগুলোকে ভালো করে একটু ভেজে নেব, গোল্ডেন ফ্রাই করে নেব। একটু নুন দিয়ে দিলাম। খুব সহজ তরিকাতে আমি চিকেন কারি আজ বানিয়ে দেখাবো। খুব তাড়াতাড়িও হয়ে যায় আর খুব টেস্টিও খেতে হয়। আমার আলুগুলো ভাজা প্রায় হয়েই এসছে। এবার আলুগুলোকে আমি তুলে নেব। এখানে আমি দুটো বড় চামচের 2 চামচ সরষের তেল দিয়েছি। আলুগুলোকে আমি তুলে নিলাম। কিছু গোটা গরম মশলা নিয়েছি, লং, দালচিনি, ছোট এলাচ 4টে, বড় এলাইচি 1টা, 2টো তেজপাতা, একটু গোটা জিরে আর একটুখানি জায়ফল। দুটো বড় বড় পেঁয়াজ নিয়েছি। ভালো করে এগুলো পেঁয়াজগুলো একটু ভালো করে ভেজে নেব। পেঁয়াজগুলো আমার হালকা বাদামি কালারের হয়ে গেছে। এতে আমি আদা, রসুন আর কাঁচা লঙ্কার পেস্ট দিয়ে দিলাম। 2 চামচ করে আছে আদা, রসুন, কাঁচা লঙ্কা পেস্ট। একটু ভালো করে ভেজে নেব। ভালো করে একটু কষাতে থাকতে হবে। মশলাটা ভালো করে কষানো হয়ে গেলে তারপরে এতে আমি বাকি অন্য মশলাগুলো অ্যাড করব। মশলাটা একটু ভাজা হয়ে এসছে। এবার এতে আমি টমেটো কুচি দিয়ে দিলাম। এতে আমি 1 চামচের মতন হলুদ গুঁড়ো দিলাম। 1 চামচ হলুদ গুঁড়ো, আধা চামচ লঙ্কার পাউডার, লঙ্কা গুঁড়ো, আর আধা চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার। এক চামচের মতন আমি সর্ষের তেল দিলাম। দিয়ে একসঙ্গে মশলাটা ভালো করে কষাতে থাকতে হবে। এতে আমি 2 চামচের মতন টক দই অ্যাড করব। দইটা অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন, নাও দিতে পারেন। আমি এতে 2 চামচের মতন টক দই ব্যবহার করলাম। এবার এতে আমি ভালো করে ক্লিন করে রেখেছি 1 কিলো চিকেন আছে, চিকেনটা দিয়ে দেবো। এই চিকেনে আমি কিচ্ছু ম্যারিনেট করিনি, জাস্ট সিম্পল ধোয়া চিকেন, জল ঝেড়ে নিয়েছি ভালো করে। এতে এবার এই চিকেনগুলো দিয়ে দিলাম। এবার চিকেনটাকে ভালো করে আমি কষাতে থাকবো। আচ্ছা, দই অপশনাল, এই জন্য বলছি যে দইটা দিলে চিকেনের টেস্টটা খুব ভালো হয়। তো যদি কোনোদিন দই দিয়ে না করে থাকেন তো একবার করে দেখুন, খুব ভালো লাগবে টেস্ট। এতে আমি 1 চামচের মতন চিকেন মশলা দেবো। আমি এটা MDH's যে চিকেন মশলাটা সেটা ব্যবহার করছি। এতে যে কোনো চিকেন মশলা ব্যবহার করতে পারেন। এটা
গ্যাসটা জোর বাড়িয়ে 5 মিনিট কষাতে থাকবো। আর এতে 1 চামচ নুন দিয়ে দিলাম। নুন দিয়ে চিকেনটা কষাতে থাকলে মাংসর যে জলটা বেরোতে থাকবে সেই জলেতেই অনেকটা মাংসটা সেদ্ধ হয়ে যাবে। এতে আলুগুলোও দিয়ে দিলাম, দিয়ে একসঙ্গে কষাতে থাকবো। প্রায় আমার চিকেন কষাই হয়ে এসছে, আর একটু কষেই আমি এতে জল দিয়ে দেব। হ্যাঁ, চিকেনে যে জলটা দেবেন অবশ্যই উষ্ণ গরম জল দেবেন। গরম জল দিলে চিকেনের টেস্টটা আরও খুব ভালো হয়। ঠান্ডা জল দেবেন না, পারলে মানে গরমই করে দেবেন। দেখুন আমার চিকেন থেকে পুরো তেল ছেড়ে দিয়েছে, সাইডে পুরো তেল এসেছে। এবার এতে আমি জল ঢেলে দেব। যে কোনো সবজিতেই যদি মশলাওয়ালা বেশি একটু গ্রেভিওয়ালা হয় না, যে কেন তেল আসছে না মশলাই হয়ে যাচ্ছে, তো তখন কি করবেন, একটু থালাটাকে চাপা দেবেন একটা ঢাকা দিয়ে, ঢাকাটা একটু খুলে রাখবেন, দেখবেন খুব তাড়াতাড়ি মশলার ওপরে তেল চলে আসে। আমি এই গরম জলটা দিয়ে দিলাম। আমার মাংস প্রায় অর্ধেকের বেশি সেদ্ধ হয়ে গেছে, 75% তো সেদ্ধ হয়েই গেছে। এবার এতে অল্প একটু জল দিলাম, দিয়ে 10 মিনিট ফোটাবো। 10 মিনিট বাদ পুরো রেডি হয়ে যাবে চিকেন কারি। আর খুব টেস্টি হয় চিকেন কারিটা এইভাবে বানালে পরে। এক চামচ নুন দিয়ে দিলাম। নুনটা যে যার টেস্ট অনুসারে দেবেন, টেস্ট করে দেয়াই ভালো, কারণ বেশি হয়ে গেলে তখন আবার মুশকিল। এবার আমি চিকেনটাকে ঢেকে দেব। 10 মিনিট হয়ে গেছে, আমার চিকেনটা পুরো সেদ্ধ হয়ে গেছে। তো এতে আমি 1 চামচ হচ্ছে ঘি দেবো, গাওয়া ঘি। ঘি দিলে টেস্ট খুব সুন্দর আসে। 1 চামচ ঘি দিলাম, বাস নামানোর কিছুক্ষণ আগে দিলেই হবে। আর কিছু আমি ধনিয়া পাতা দিলাম। বাস আমার রেডি হয়ে গেছে চিকেন কারি। একবার আপনারাও বানিয়ে দেখুন বাড়িতে, আমি যেরকমভাবে বানালাম। ভিডিওটা যদি ভালো লাগে আপনাদের, আমার রেসিপিটা যদি পছন্দ হয়, তো অবশ্যই একবার বাড়িতে বানাবেন। আর যারা প্রথম দেখছেন, একটা সাবস্ক্রাইব দেবেন, লাইক করবেন, কমেন্টস করবেন। তো আবার মিলবো আপনাদের সঙ্গে নতুন রেসিপি, নতুন ভিডিও নিয়ে। নমস্কার।